একটি লোকের বাবা মারা গেল, সে কিন্তু একটুও কান্নাকাটি করলো না। আবার কিছুদিন পর সেই লোকটিরই মা মারা গেল, কিন্তু তাতেও সে একটুও কান্নাকাটি করলো না। ঠিক তার দুদিন পর তার বোন মারা গেল, কিন্তু তাতেও সে কান্নাকাটি করলো না। কিন্তু যখনই তার বউ মারা গেল তখন সেই লোকটি গলা ফাটিয়ে ফাটিয়ে কাঁদতে লাগলো। তার প্রতিবেশী লোকগুলি তাকে দেখে অবাক হয়ে গেল। আরে অদ্ভুত মানুষ তো, বাবা মারা গেল, মা মারা গেল, বোন মারা গেল, কিন্তু তাতে সে একটুও কান্নাকাটি করলো না। কিন্তু তার বউ মারা যেতে সে এখন গলা ফাটিয়ে ফাটিয়ে কাঁদছে। তখন সেই লোকটা কান্না থামিয়ে বলল, আরে দাদারা, আমাকে খারাপ ভাববেন না। যখন আমার বাবা মারা গেল তখন পাড়াতে আমার বাবার বয়সী লোকগুলো এসে আমাকে সান্ত্বনা দিল, আরে বেটা কাঁদো না, আমরা তো তোমার বাবারই মতো। যখন আমার মা মারা গেল তখন পাড়ার আন্টিরা এসে আমাকে বলল, আরে কান্নাকাটি থামাও, আমরা তো তোমার মায়েরই মতো। আর বোন মারা যেতেও ঠিক তার বেলাও এমনটাই বলেছিল। কিন্তু যখনই আমার বউ মারা গেল তখন পাড়া থেকে কারোর বউ বেরিয়ে এসে এটা আমাকে বললো না যে কান্না থামাও, আমরা তো তোমার বউয়েরই মতো।